আসসালামুআলাইকুম, সব ভালো আছেন? আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও লইয়া আইছি। আর আজকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর ভিডিওটা একটা লাইক দিয়া পাশে থাকবা। আর যারা আমার ভিডিও তো সবসময় দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করা হয়েছে কারণ সকাল সকাল বাজার লইয়াও আনা হয়েছে। এর লাগে আর এখানে বড় চিংড়ি আছে। আর আপনারা তো দেখা টমেটো পুরি তারপরে কাঁচামরিচ খয় ফল ওটা আনছেন। আমি সকালে ব্রেকফাস্ট বানাই রাখছি, ব্রেড দিয়ে ডিম দিয়ে রান করি। আপনারা এইটা দেখাই দিন। আর এবার দিয়ে আছে গিয়ে আমার বড়া বানাই নিয়েছে পেঁয়াজি যেটা যে চিনই। আর আমি বানাইয়ে আছি রাখি দিছি ও চা দিয়া খাওয়া হইব। সো আপনারা আমার সাথে লাগে থাকুক আর আপনারা ফুল ভিডিওটা দেখুক। আর এবার দিয়ে ফ্রিজ পরিষ্কার করার আমার বইনে ফ্রিজ পরিষ্কার করা। আর আপনার হালকা পাতলা হালকা দেখাইলাম, জাস্ট ভিডিওটা ক্লিপটা নিছিলাম। তো আপনারা দেখবা সবটা বেশি আইসে গেছে, সকলটা বাকর দিচ্ছে, বাকর দিয়া ও ফ্রিজটা হালকা পাতলা একটু পরিষ্কার করা ওরা। তো আমি ফ্রিজ পরিষ্কার করা দেখানোর পরে আপনারা আমি আমার বাদর রেসিপি দেখাইনি। আপনারা আমার সাথে আর এবার টেবিলটা আবার অগুছালো রয়েছে, গুছানো হয়েছে না, কারণ এবার ফ্রিজ পরিষ্কার করা সকলটা ফ্রিজের সকলটা টেবিলে বা করিয়া রাখা হয়েছে। প্রায় ফ্রিজ পরিষ্কার করা শেষ, আর সব জিনিসপত্র সেটিং করা হয়ে যায়। আর আমি বাইরে আপনারা পিছনে সেটা খাইলাম পিসা মাছ বানাইলাম কদু পিসা দিয়া কদু রান্ধই খুবই স্পেশাল, খুবই মজার একটা রেসিপি। আর আমার তো সবসময় ভালো লাগে, খাইতে ভালো লাগে। আর এবার আমি হালকা গরম মাংস আজকে রেসিপি আপনারা যেতাম পারতাম না, আজকে আমি সিম্পলে রেডি করিয়ে রাখছি বানাইয়া। আর অইল গিয়া আমি তৈরাম অন্য একদিন আপনারা এই রেসিপিটা দিব। সো আপনারা আমার ভিডিও কন্টিনিউ করবা, দেখবা আর অবশ্যই ভিডিও দেখো সাথে থাকবা। আর বাইরে আমার এই চিংড়ি মাছ দিয়েছেন, তো আমি ধোয়া শেষ। আর চিংড়ি মাছটা হালকা একটু গরম তেলের মাঝে বিরান করিয়া বাজিয়ে নিব, বেশি বাজলে আবার শক্ত হয়ে দিব। এর লাগে হালকা হালকা জাস্ট একটু গরম তেলের মাঝে বাজিয়ে নামাই নিব, খদু দেওয়ার লাগে।
পরে আপনারা কদুর রেসিপিটা দেখবা। আর এটা হচ্ছে গিয়া বা কদু, কিন্তু সব এটারে অনেকে লাউ হইয়াও চিনবা। আর সিলেটি ভাষা আমরা এটাকে কদু ডাকি, এর লাগে আমি কদু হইলাম। তো এই চামচের মাঝে আমি হালকা হালকা হলুদ আর লবণ মিক্স করিয়া ও তেলের মাঝে দিলেইছি। সো হালকা একটু বাজা ইয়া নামাইয়া তো আপনারা দেখলা তো আমার প্রায় এই চিংড়ি মাছটা উইয়া হারছে, আমি লামাই লিছি আর বাই দিয়ে আমি কদুর লাগি দেখবাই দিছি কদুর মাঝে। আমি আরও হালকা আঁচের মাঝে দিয়ে রাখি দিলাম। আমার কদু প্রায় দিচ্ছি, আর আপনারা আমার সাথে